Welcome to KDC Diabetes YouTube channel for prevention and awareness. আজ আপনাদের সামনে যে একটা ডিজিজের কথা বলবো, ডায়াবেটিসের সাথে সাথে সবাইয়ের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে নাক ডাকা। নাক ডাকা মানে স্নোরিং, যেটা আমরা মেডিকেল টার্মে বলি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তো এটা কি হয়, যে পেশেন্ট থাকে ওনারা ইউজুয়ালি এসে বলতে থাকে যে রাত্রিবেলা মাঝে মধ্যে আমার ঘুম ভেঙে উঠে পড়ি, এক ডিস্টার্ব স্লিপ হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে যে দিনের বেলা সারাক্ষণ ঝিমুনির মধ্যে থাকে, এমনকি অফিসের মধ্যেও মনে হয় যেন ঘুম বেশি পায়। প্লাস ফ্যামিলি মেম্বারকে যখন জিজ্ঞেস করা হয় তখন ওনারা বলতে থাকেন যে হ্যাঁ উনি সারা রাত্রি নাক ডাকেন। তো তার কারণটা কেন? দেখুন, এর মেন কারণ হচ্ছে যে ওভারওয়েট। নাম্বার ওয়ান। ওভারওয়েটের মধ্যে হচ্ছে সেন্ট্রাল ওবেসিটি বলে, তার মানে পেট মোটা কিংবা পেট বড় কিংবা ভুঁড়ি যেটা আপনারা বলেন। তো পেটের মধ্যে যদি ফ্যাট খুব বেশি জমা হয় সেটা হচ্ছে একটা কারণ, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে ধরুন যাদের শর্ট নেক থাকে তাদের ক্ষেত্রে হতে পারে, আর মানে গলা যাদের ছোট থাকে। আর তারপরে হচ্ছে যারা রেগুলার অ্যালকোহল ড্রিঙ্ক করেন তাদের ক্ষেত্রে এটা হয়। তারপরে হচ্ছে প্রচুর যদি টায়ার্ড হয়ে যান সারাদিন, সেদিন দেখবেন নাক ডাকা হয়। কারণ আমি বলছি কেন। আর তারপরে হচ্ছে ধরুন যে সুগার যদি খুব বেশিও থাকে তখন কি হবে, টায়ার্ডনেস হয়, ঘুম বেশি হয় না, তো সেসব কারণে হয়। তার কারণটা এটা হচ্ছে সব পুরোপুরি মেকানিক্যাল। কেন কি হয়, যখন ঘুমিয়ে যাই তখন হচ্ছে কি হয়, তখন আমাদের যে সমস্ত মাসেল রিল্যাক্স হয়ে যায়, লুজ হয়। তো সেই কারণে আমাদের মুখের ভেতরের যে বাক্কাল মাসেল বলি, তো সেগুলোও তখন লুজ হয়। এর ফলে কি হয়, যখন আমরা শ্বাস নেই তো শ্বাস নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের শ্বাসনালী সেটা হচ্ছে সরু হয়ে যায়, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে টাং থাকে সেটা হচ্ছে পুল ব্যাক হয়, পেছনের দিকে চলে যায়। তার ফলে হচ্ছে যখন ন্যারো প্যাসেজের মধ্যে দিয়ে শ্বাস যাবে সেই হচ্ছে তখন আওয়াজ হয়, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে মুখের মধ্যে যে মাসেলগুলো থাকে সেগুলো ভাইব্রেটেড হয়। তো এই কারণে মুখ দিয়ে যখন অটোমেটিক্যালি মুখ দিয়ে শ্বাস নিতে হয়, তো সেই কারণে ভাইব্রেশনের জন্য আওয়াজ হয়, এক। তো এটাকে কিভাবে প্রিভেন্ট করতে হবে? তো প্রিভেন্ট করার প্রথম কাজ হচ্ছে যে ওজন কমানোর, এক। স্পেশালি অ্যাবডোমিনাল যে ফ্যাট বলে সেটাকে কম করার, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এক্সারসাইজ রেগুলার করা, স্পেশালি নেক মাসেল এক্সারসাইজ করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে যে লেফট সাইড হয়ে শোবেন, ঠিক আছে। ফোর্থ হচ্ছে যেটা হচ্ছে যে বেড এন্ডের হেড এন্ড যেটা বলি সেটাকে কিছুটা উপরের দিকে রেজ করে শোবেন। এইগুলো যদি রেগুলার করতে থাকেন তারপরেও যদি কম না হয় তখন হচ্ছে বেস্ট হচ্ছে যে ইএনটি স্পেশালিস্ট কিংবা চেস্ট স্পেশালিস্ট ডাক্তারকে দেখিয়ে ওনার যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোমের কিছু টেস্ট হয়, যেন আমরা স্লিপ অ্যাপনিয়া টেস্ট বলি, সেসব টেস্ট করার পরে আপনার যদি দরকার হয় সিপ্যাপ মেশিন এগুলো লাগানো দরকার। কম না হলে তখন কি হয়, এগুলো হচ্ছে হার্ট ডিজিজের জন্য স্পেশালি খুব ক্ষতিকারক হয়। আর ডিস্টার্ব স্লিপ হলে তো সুগার বাড়বে। তো এর সারে চিজ প্রিকশন নেওয়া খুবই দরকার। থ্যাংক ইউ।